নমস্কার বন্ধুরা, প্রতিদিনের রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব পটলের চিপস। আপনারা অনেক রকম চিপস খেয়েছেন, একবার এই পটলের চিপস বানিয়ে খান, খেতে মুচমুচে এবং দারুণ লাগে। পটলের চিপসের জন্য 3টে পটল পাতলা করে কেটে নিয়েছি। পটলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, 2 চামচ বেসন, নিয়ে নেব 3 চামচ কর্নফ্লাওয়ার। এবার পটলের সঙ্গে মিশিয়ে নেব। অল্প একটু জল দিয়ে মিশিয়ে নেব। চিপস ভাজার জন্য আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার পটলগুলো একটা একটা করে ছেড়ে দেব। লো টু মিডিয়াম আঁচে পটলগুলো ভেজে নেব। চিপসগুলো লাল করে ভেজে নেব। রেসিপিটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং কমেন্ট করুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাল করা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে।